নমস্কার বন্ধুরা, আজকে আমি সাউন্ড চ্যানেলিং করব। আগে একদিন করেছিলাম এবং লাস্ট দিন একজন কমেন্টও বলেছেন সাউন্ড চ্যানেলিং করতে, তো আমারও মনে হলো তাই তো অনেকদিন করা হয়নি। তো অ্যাজ ইউজুয়াল দুটো গ্রুপ আছে, গ্রুপ 1 লকেট মালা অ্যান্ড গ্রুপ 2 কানের দুল। ওকে, তো গ্রুপ 1 অ্যান্ড গ্রুপ 2 গলার মালা অ্যান্ড কানের দুল আপনারা চুজ করে নিন। আমি রিডিং শুরু করব গ্রুপ 1 কে দিয়ে। হ্যালো গ্রুপ 1, যারা মালাটা চুজ করেছেন, খুব সুন্দর দেখতে, এটা আপনাদের রিডিং। ওকে, তো গ্রুপ 1 ইনার চাইল্ড। আপনাদের ইনার চাইল্ড গ্রুপ 1 নিজের নিজের যে আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ত এনার্জি থাকে, স্ফূর্তি, সেই স্বতঃস্ফূর্ত এনার্জি আপনাকে কিছু একটা বলছে করতে। ইয়েস, আর আপনি তাকে বলছেন না, এটা আমার শোভা পায় না। যেরম হয় বয়স হলে, বড় হলে আমরা বলি যে না না না, এগুলো স্টুপিড, এগুলো বোকা বোকা, এগুলো বাচ্চাদের মতো জিনিস। বাট জবুই মেটের ওই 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 ডায়লগটা মনে পড়ছে, যখন গীত বা করিনা কাপুরের যে ক্যারেক্টারটা শাহিদ কাপুরকে বলে যে ছবিটা পুড়িয়ে ফেলো, তোমার যে মেয়েটা ওকে ডাম্প করেছিল, গার্লফ্রেন্ড যার বিয়ে হচ্ছিল, তখন ও বলে ক্যা বচ্চো জैसी बात है गीत। তখন গীত ওকে বলে হ্যাঁ বচ্চো জैसी बातें करो। তো আপনাকেও আমার বলতে ইচ্ছে করছে, বচ্চো জैसी बातें करो, বাচ্চাদের মতো কাজ করুন। আপনার আপনার বাচ্চাদের মতো কিছু কাজ করার ইচ্ছে আছে, হয়তো বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে, তো খুব ভিজুন। সবসময় এটা না ওটা না ওইটা না সেটা না, সামটাইমস আমরা অ্যালাউ করতে পারি নিজেদেরকে, তো করুন। ওকে, ইনার চাইল্ড, বাচ্চা। আপনার ফ্রেন্ড গ্রুপ আছে কিছু, তাদের সাথে বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, আড্ডা মারা। আপনি আবার একটা সিনেমা রেফার, আপনারা কি খুব সিনেমা দেখেন? আবার একটা সিনেমার, হিন্দি সিনেমারই রেফার, বলিউড কাইন্ড অফ। এনিওয়ে, সেটা হচ্ছে ডিয়ার জিন্দেগি বলে একটা সিনেমা আছে শাহরুখ খান এবং আলিয়া ভাটের। সেখানে শাহরুখ খান আলিয়া ভাটের থেরাপিস্ট হয় এবং আলিয়া ভাট ওকে জিজ্ঞেস করে যে ওর যে ক্যারেক্টারটা ছিল মোস্টলি কিয়ারা এরকম নাম ছিল, আর শাহরুখ খানের নাম ছিল ডক্টর জাহাঙ্গীর খান, ক্যারেক্টারটার নাম, চরিত্রের নাম ছিল। তো কিয়ারা জাহাঙ্গীর বাবুকে জিজ্ঞেস করে ডাক্তারকে যে এই এই প্রেম ব্যাপারটা কি, রিলেশনশিপ বা সম্পর্ক, যে কোনো ধরনের সম্পর্ক। তখন জাহাঙ্গীর বাবু একখানা ভালো উত্তর দেয় এবং এটা খুব প্রয়োজনীয় জিনিস। আমরা একটা মানুষের মধ্যে সবকিছু খুঁজি, সেটা বন্ধুত্ব হোক, প্রেম হোক, কিন্তু সবার সাথে সবকিছু পাওয়া যায় না। কিছু বন্ধু থাকে কফি খাওয়ার বন্ধু বা ক্যাফেটেরিয়ার বন্ধু, কিছু বন্ধু থাকে প্রবলেমে পড়লে তার কাছে যাওয়ার বন্ধু, কিছু বন্ধু থাকে শপিং করার জন্য খুব ভালো বন্ধু, কিছু বন্ধু থাকে লিটারেচার ফ্রেন্ড, সাহিত্য আলোচনা করা যায়, ফিলোসফি আলোচনা করা যায়। তো জরুরি নয় একজন মানুষ সব করতে পারবে।
তো আপনি সবসময় সব সম্পর্ককে এত গভীরে এত সিরিয়াসলি চলে যান কেন? কোথাও একটা অ্যাটাচমেন্ট কাজ করে। এক একজনকে এক এক জায়গায় রাখতেই পারেন, তাতে কিছু অসুবিধে নেই। গ্রুপ 1, আপনার কোনো একটা গ্রুপ অফ ফ্রেন্ড আছে, তাদেরকে হয়তো আপনি অ্যাভয়েড করছেন, আপনার পোষাচ্ছে না, আপনার ভাল লাগছে না। সবসময় তো গম্ভীর হয়ে থাকারও দরকার নেই না, সবসময় তো সিরিয়াস হওয়ার দরকার নেই। ঘুরুন, বেড়ান, ফান করুন, বাস। একা একা তো ঘুরতে বেড়াতে সবসময় মজাও লাগে না, তাই না? ঠিক আছে না? কেন আপনার মনে হয় আপনি বেটার ওদের থেকে? যদি আপনি আধ্যাত্মিক বা ফিলোসফিক্যাল বা এইসব কারণে আপনার মনে হয় যে আপনি ওদের থেকে বেটার, তো আধ্যাত্মিকতা তো ইগোর কথাও বলে। যখন আপনার মনে হচ্ছে আপনি ওদের থেকে বেটার, তার মানে সেটা আপনার ইগো হলো না গ্রুপ 1। কেউ কারোর থেকে বেটার বা নয় এরকম কিছু হয় না, বেটার বা ওয়ার্স হয় না। আমরা আলাদা আলাদা কনসিয়াস নিতে থাকি। হতে পারে আপনি অনেক বেশি কনসিয়াস বাকি মানুষদের থেকে, তার মানে এই নয় যে আপনি কারোর সাথে মিশবেন না, সবাইকে ওরা বোঝে না, ওরা নিচু এভাবে ভাববেন। ঠিক আছে না? ওটা ওদের লাইফ জার্নি, যখন ওদের জানার হবে জেনে যাবে। হয়তো 5 বছর আগে আপনি ওরমই ছিলেন, তো তখন কি আপনি খারাপ মানুষ ছিলেন? তা তো নয়। নাম্বারস 1 2 1 2 3 2 3 2 3 4 এরকম আসছিল আমি যখন বাজাচ্ছিলাম 1 2 3 4। আপনারা নাম্বারস দেখছেন, বিভিন্ন ধরনের হতে পারে নাম্বারস দেখছেন। যদি কোনো একটা পার্টিকুলার নাম্বার দেখেন তাহলে সেটা গুগল করে দেখে নিন তার মানে কি, সেটা আপনার জন্য মেসেজ। গ্রুপ 1 জরুরি। আর কিছু মানুষ তো এই গ্রুপের বিভিন্ন ধরনের নাম্বার দেখছেন, বিভিন্ন ধরনের। আর নয়তো কিছু একটা গুনছেন, কাউন্টিং ইজ গোয়িং অন, 1 2 3 4। কিছুর জন্য অপেক্ষা করছেন গ্রুপ 1, ওয়েটিং, যেন কাউন্ট করছেন 1 2 3 4 করে, দিন গুনছেন। কোনো বড় ইভেন্ট আছে, বেড়াতে যাবেন, পুজো আসছে। আচ্ছা, এই পুজো বলতে মনে পড়লো, দুর্গা পুজো। আমি দুর্গা পুজো বলি, এটা নিয়ে আমাকে অনেকে কমেন্টে লিখেওছে। একজন তো বলেছে দুর্গ বলবেন না, দুর্গা বলুন। একজন বলেছে আপনি দুর্গাকে দুর্গ কেন বলেন, এটা ডায়ালেক্ট, ওকে, ওভাবে বলি। এখন কেউ আসতাছি বলে, কেউ আসছি বলে, ডায়ালেক্ট। এবং ইংরেজিতে ব্রিটিশ ইংলিশ, আমেরিকান প্রোনাউন্সিয়েশন, অ্যাকসেন্ট যেটাকে বলে, আমেরিকান অ্যাকসেন্ট আলাদা, ব্রিটিশ অ্যাকসেন্ট আলাদা, ইন্ডিয়ান অ্যাকসেন্ট আলাদা। তো মানে তো বদলে যাচ্ছে না। আমি বলি, দুর্গা বলি, মা তো মাই থাকবে। এনিওয়ে, তো হ্যাঁ, এটা আমি সেলফ এক্সপ্লেনেশন, হয়তো আপনিও নিজেকে খুব এক্সপ্লেন করেন সামহাউ, বা আপনার কাউকে কিছু বলার আছে, তো আপনাকে কিছু বলে রেখেছে গ্রুপ 1, আপনার উত্তর দেওয়া হয়নি, আপনার গিয়ে উত্তর দেওয়া উচিত। যদি সেটা আপনার মনে হয় বাচ্চামো, ছেলে মানুষই করছি, নো, ছেলে মানুষই করুন, বচ্চো জেসি বাত করো। ইয়া আপনার অ্যাকচুয়ালি একটু ফান এনার্জিতে আসতে বলা হচ্ছে, বারবার মেসেজ আসছে, ফান হন, হালকা হন, এনজয় করুন, মজা করুন। কি এত বেঁধে বেঁধে রেখেছেন, কি অলওয়েজ ওয়াই সো সিরিয়াস? ওকে, ওয়াই গ্রুপ 1, ওয়াই? এত সুন্দর একটা লকেট চুজ করেছেন, কালারফুল, ফুল পাখিতে ভর্তি, চিল করুন, মজা করুন। হ্যাঁ, জীবন খুব কঠিন হয়, প্রচুর প্রচুর সমস্যা আমাদের লাইফে সবার, ঠিক আছে, বাট তার মানে তো এই নয় না যে, হ্যাঁ, এগেইন সিনেমা রেফারেন্স। আপনারা গ্রুপ 1, ও মাই গড, ব্রহ্মাস্ত্র সিনেমাতে আলিয়া ভাট যখন ঈশা অ্যান্ড শিবার দেখা হয়, তখন ঈশা শিবাকে জিজ্ঞেস করে
যে যে তোমার মা নেই, বাবা নেই, তুমি ছোটবেলা থেকে অনাথ, তুমি এত ভালো থাকো কি করে? তখন শিবা ওকে বলে, যখনই অন্ধকার হয় আমি আলো খুঁজি। ওকে, মানে এবার লাইট, আলো খোঁজা মানে কি? ওই যে যেটা আমরা সবসময় বলে থাকি, মানে যারা এই ধরনের আমরা কাজ করি, সব সময় আমরা বলছি যে গ্র্যাটিটিউড, কি আছে তাতে ফোকাস করো, কি নেই তা তো জানি রে বাবা, অনেক কিছু হয়তো নেই জীবনে, বাট কিছু তো থাকবে, যেটুকু আছে সেটাই আমাদের আলো, তো ফোকাস অন দ্যাট। তো শিবার ক্যারেক্টার, মানে রণবীর কাপুরের ক্যারেক্টার যে চরিত্রটা ছিল শিবা, ও ছোটবেলা থেকে অনাথ হয়েও খুব হ্যাপি দারুণ জীবন কাটিয়েছে। কিভাবে না, যা আছে, যেটুকু আছে সেটাতেই ওটাই ওর আলো, ওটাই ওর হ্যাপিনেস, ওটাকেই ও ফোকাস করেছে, ওটাকে ও সারাদিন বানিয়েছে। সেটা যদি হয়তো ফ্রিতে পাওয়া পায়েস হোক না কেন, একজন ভালোবেসে পায়েস খাওয়ালো, ব্যাস হয়ে গেল, সারাটা দিন হয়তো ভীষণ খারাপ কেটেছে, কিন্তু ওই পাশের বাড়ির কাকিমার হাতের একটু পায়েস পেলাম, আমি একটা অনাথ সন্তান, অনাথ মানুষ, তো ভাল লাগলো আমার একটু ভালোবাসা পেয়ে। সো দ্যাটস ইট। সারাদিন হয়তো প্রচুর মানুষের আমি হেট পেয়েছি, বাট দিনের শেষে একজনের ভালোবাসা পেয়েছি, হয়ে গেল হিসেব। তো আপনাকেও কাইন্ড অফ সেরকমই কিছু করতে বলা হচ্ছে, আর আপনার মধ্যে ইচ্ছে আছে, সবচেয়ে বড় কথা আপনার ইনার চাইল্ড অলরেডি বলছে, বাট আপনার মাইন্ড, আপনার মাথা আপনাকে বলছে নো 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 নো, ইউ আর টু ওল্ড ফর দিস। খেলুন, প্লেফুল এনার্জি, আমার ভীষণ প্লেফুল লাগছে। অলরেডি আপনারা প্লেফুল এনার্জিতে আছেন, বাট আর নয়তো আপনাদেরকে ভীষণ ভাবে বলা হচ্ছে প্লেফুল এনার্জিতে যান। ওকে, যারা মেডিটেশন করেন গ্রুপ 1, আপনারা ওম চ্যান্টিং করতে পারেন, বা থার্ড আই চাকরা চ্যান্টিং, মানে থার্ড আই চাকরা হিলিং বা মন্ত্রটা ওম, সেটা বলতে পারেন, সেই চ্যান্টিং বা থার্ড আই হিলিং করতে পারেন। এনিওয়ে, তো এই ছিল গ্রুপ 1 আপনাদের রিডিং। যদি আপনাদের ভালো লেগে থাকে, রেজোনেট হয়ে থাকে, তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন। খুব খুব ভালো থাকবেন সকলে, আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ 2, যারা এই দুলটি চুজ করেছেন, ওকে, তো গ্রুপ 2 বিয়ের এনার্জি আছে, এই গ্রুপে বিয়ে। কোনো আপনাদের কোনো একটা পার্টিকুলার মন্ত্র আছে, যেটা আপনারা হয়তো চ্যান্ট করেন, বা যদি থাকে কোনো গুরু মন্ত্র, কুলো মন্ত্র বা বীজ মন্ত্র আপনাদের গ্রুপ 2, আপনার সেটা চ্যান্ট করা উচিত। আর এই গ্রুপে বিয়ের কঙ্গন, হাতের কঙ্গন দেখতে পাচ্ছি আমি, তো বিয়ের এনার্জি আছে। আইদার আপনারা বিয়ে করতে চাইছেন, বা বিয়ে হবে, বা বিয়ে করতে চাইছেন না, বা বিয়ে হয়েছে, কিছু একটা বিয়ে ঘিরে। এবং বিয়ে বলতে আমার মনে হচ্ছে যেন রিচুয়ালস, নিয়ম কানুন, গয়না, বাজার, শপিং, জিনিসপত্র। গ্রুপ 2 এর কারোর তো বিয়ে ঠিক হয়েছে, বা বিয়ে হবে বলে এখন থেকে তার জন্য কিছু প্রস্তুতি চলছে, কিছু একটা প্রিপারেশন আছে বিয়ের অনুষ্ঠানটা নিয়ে। আর হাতের কঙ্গন, বিন্দিয়া চমকেগি, কঙ্গনা খনকে। আচ্ছা, গ্রুপ 1 এ সিনেমা আসছিল, আপনাদের গান আসছে, বিন্দিয়া চমকেগি কঙ্গনা খনকেগি, গানটা শুনতে পারেন।
কিছু একটা প্যাটার্ন চলছে আপনাদের লাইফে গ্রুপ 2, একটা কোনো প্যাটার্ন যেটা আপনাকে ব্রেক করতে হবে। আপনি জানেন, যারা জানেন তাদের জন্যই এটা, ওকে? যারা কিচ্ছু বুঝতে পারছেন না তাদের জন্য নয়। আপনার লাইফে একটা কোনো প্যাটার্ন চলছে, আপনি একইভাবে কিছু কাজ করে যাচ্ছেন বারবার, আর ভাবছেন হয়তো এবার রেজাল্ট আলাদা হবে, বাট হচ্ছে না, হয়ও না। তো কিছু আপনার একটা প্যাটার্ন চলছে, কোনো মানুষের সাথে হতে পারে, বিরোধিতার প্যাটার্ন চলছে। হয়তো আপনি ছেলে বা মেয়ে খুঁজছেন বিয়ের জন্য এবং বারবার একই ধরনের অভিজ্ঞতা হচ্ছে, বারবার সেটা ভেস্তে যাচ্ছেন। সম্বন্ধ হোক, সম্পর্ক হোক, কিছুই হোক, এবং একই রকম অভিজ্ঞতা হচ্ছে গ্রুপ 2। যদি এরমই হয়ে থাকে গ্রুপ 2, তাহলে আপনার মধ্যে কিছু পরিবর্তন প্রয়োজন। যেভাবে ভাবছেন, যেভাবে দেখছেন, যেভাবে এগোচ্ছেন, সেইভাবে হবে না। কিছু নেশার গল্প, অ্যাটাচমেন্ট থাকতে পারে। নেশা মানে অ্যাটাচমেন্ট, ওকে? কিছু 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 অ্যাটাচমেন্ট আছে আপনার, যেটা আপনাকে কাটিয়ে উঠতে হবে গ্রুপ 2। অ্যাটাচমেন্টস, কিছু লিমিটেড বিলিফ সিস্টেম আছে, কিছু পুরনো চিন্তাধারা আছে, ধ্যান ধারণা, যেগুলো আপনি বয়ে বেড়াচ্ছেন, যেগুলোকে এবার যেতে দিতে হবে, সময় এসে গেছে। আপনি সাউন্ড হিলিং এর যে ভিডিওগুলো হয় সেগুলো শুনতে পারেন, আপনার জন্য খুব ভালো হবে। সাউন্ড হিলিং অ্যাকচুয়ালি আপনার জন্য খুব ভালো হবে, আপনি সাউন্ড হিলিং শুনুন। সাউন্ড বাথ, সাউন্ড হিলিং বিভিন্ন হার্স দিয়ে থাকে, আপনার জন্য দরকার। দেখুন, সবাই আপনার তালে তাল দেবে না, ওকে? কখনো দুটো জিনিস, দুটো মানুষ একরকম হতে পারে না। আপনি যদি আপনার সামনের মানুষটাকে এক্স্যাক্টলি আপনার মতোই ভাবেন, যে আচ্ছা আপনি যা যা চাইবেন সেও তাই তাই ভাববে, সেরকম করেই ভাববে, এটা হয় না। আপনি যদি এরকম একটা কিছু, আমার জানি না কেন আমার মনে হচ্ছে যারা আপনারা বিয়ে করার জন্য মানুষ করছেন, তাদের এক্সপেকটেশনটা খানিকটা এরকম, যে আপনি এক্স্যাক্টলি যেমন হবেন সামনের মানুষটা সেরকমই হবে, আপনাদের সব কিছু মিলবে, যে একই সঙ্গে আপনাদের খিদেও পাবে, একই সঙ্গে একই রকম আপনাদের খাবারের পছন্দ হবে, একই রকম ভ্যালুজ হবে। তা হবে না কোনোদিন, 100% মিল হবে না। আপনি এখন যদি এটাকে আপনি সোলমেট বলে আখ্যা দিয়ে থাকেন এবং সোলমেট খুঁজতে থাকেন এই ভেবে যে এটাই সোলমেট, বা এরকমই সোলমেট বলে যে আমার মতোই আরেকজন হবে, হবে না। আপনার মতো কেউ নেই পৃথিবীতে, আপনি একাই, আপনার মতো আপনি একাই। আপনি একটা ইউনিক কম্বিনেশন অফ জেনেটিক্স, এক্সপিরিয়েন্সেস, যেটা দিয়ে একটা মানুষের চরিত্র, তার জিন মানে বংশ, কোথায় জন্মগ্রহণ হয়েছে, তার যখন বড় হচ্ছে সেই সময়কার তার চারপাশের পরিবেশ, বা সে যেখানে থাকে সেখানকার পরিবেশ, আর তার অভিজ্ঞতা, সারা জীবনে তার কিরকম অভিজ্ঞতা আছে, তার উপর একটা মানুষের চরিত্র নির্ভর করে। আপনি একজনই এরকম, আপনার মতো অভিজ্ঞতা, আপনি যেরকম জায়গায় বড় হয়েছেন, যেরকম ফ্যামিলিতে আপনি জন্মেছেন, তিনটে কম্বিনেশন এরকম কোথাও নেই আরেকটা মানুষ যে তার একরকম হবে। তো আপনার মতো আর কেউ নেই গ্রুপ 2। তো আপনি এরকম মানুষ খোঁজা বন্ধ করুন যে একেবারে আপনার তালে তাল দিয়ে চলবেন না। নোবডি উইল, কেউ চলবে না কোনোদিন। আপনার যদি নিজের কোনো ভাই বোন থেকে থাকে, সেও তো আপনারই ভাই বোন, তার সাথেই আপনার মেলে না, তাহলে আপনি আরেকটা মানুষকে কোত্থেকে খুঁজে বার করবেন? বললাম না, কিছু আনরিয়ালিস্টিক এক্সপেকটেশন, লিমিটেড বিলিফ সিস্টেম কাজ করছে আপনার, যেটা আপনাকে ছেড়ে দিতে হবে। আমি এক হাত দিয়ে করবো।
কথা শেষ হয়ে গেলেও আপনার মাথায় তার রেশ অনেকক্ষণ থাকে গ্রুপ টু। কেউ একটা কিছু বলে গেল, সারাদিন ধরে ঘুরছে, সেটা ভালো হোক খারাপ হোক, দু ধরনেরই আপনার মাথায় ঘুরতেই থাকে। আপনি ওখান থেকে ঝট করে বেরোতে পারেন না। কেন? ওয়াই? যখন কোনো কথা আমাদের মাথায় ঘুরতেই থাকে, তার মানে সেটাকে আমরা বলি ট্রিগার হওয়া। তাহলে আপনি যখন ট্রিগার হচ্ছেন, তো কেন হচ্ছেন গ্রুপ টু? কেন ট্রিগার হয়েছেন সেটা, সে উত্তরটা খুঁজে বার করুন। যে এই কথাটাকে আমি এত গুরুত্ব কেন দিচ্ছি, যে সারাদিন ধরে আমার মাথায় ঘুরছে, এটাকে আমি এত গুরুত্ব কেন দিচ্ছি? ও কেন এরকম বললো, দ্যাট ইজ নট দ্য রাইট কোয়েশ্চেন, সেটা সঠিক প্রশ্ন নয়। আমি এই কথাটা এত প্রভাবিত হলাম কেন, বা এটা এই কথাটাকে আমি এত দাম দিচ্ছি কেন, সেটা হচ্ছে সঠিক প্রশ্ন। তো নিজেকে সেই প্রশ্নটা জিজ্ঞেস করুন, যে আপনি এই বিষয়টাকে, এই মানুষটাকে, এই কথাটাকে এত দাম দিচ্ছেন কেন? যে ঘটনাটা হয়ে যাওয়ার পর, কথাটা হয়ে যাওয়ার পরও এতক্ষণ তার রেশ থাকছে, আপনার মাথার মধ্যে চিন্তা চলছে, হোয়াই? এটা এত গুরুত্বপূর্ণ কেন? এটা আপনাকে খুঁজে বার করতে হবে। এটা আপনার নিজের সম্পর্কে নিজেকে কিছু বলবে। এবং এই ধরনের ক্ষেত্রে আমাদের কিছু ইগোর বিষয় থাকে। ওকে, সেটা আপনাকে, আমার গলায় চোখ হয়ে গেল। ওকে, বিষম খেলাম অলমোস্ট, কথা বলতে বলতে, কিছু না খেয়ে খালি গলায় বিষম খেলাম। তো আমাকে এটাও বলছে গ্রুপ টু, আপনার কমিউনিকেশনে সমস্যা আছে। থ্রোট চাকরায় আপনি থ্রোট চাকরা হিলিং করুন। আমি এরকম কথা বলতে বলতে শুকনো গলায় বিষম খেলাম। আপনি থ্রোট চাকরা হিল করুন, মেডিটেশন করুন, হোয়াট এভার ইট ইজ। এবং আপনার সেলফ এক্সপ্রেশনে প্রবলেম আছে, থ্রোট চাকরা, নিজেকে আপনার প্রকাশ করতে সমস্যা হয়, আপনার ভয় হয় গ্রুপ টু, যে আপনি যদি আপনার সব সত্যি রূপটা, আসল চেহারাটা বাইরে দেখান মানুষকে, তাহলে হয়তো মানুষ আপনাকে জাজ করবে, মানুষ আপনাকে সমালোচনা করবে, আপনাকে গ্রহণ করবে না, এবং আপনাকে ছেড়ে চলে যাবে। যদি এরকম মনে হয়ে থাকে গ্রুপ টু, যাদেরই মনে হোক না কেন, আপনাদের একটা কথা বলি, এটা আপনার এই জন্য মনে হয় কারণ আপনি আপনার নিজের আসল সত্যিটাকে এখনো গ্রহণ করেননি। আপনি যেহেতু গ্রহণ করেননি নিজে, তাই আপনার মনে হয় যে সামনের জন্য হয়তো গ্রহণ করবে না। ইটস জাস্ট আ প্রজেকশন। আপনি যেহেতু নিজে এখনো জাজ করেন নিজের সত্যিগুলোকে, সেহেতু আপনার মনে হয় সামনের জন্য আপনাকে জাজ করবে, আপনাকে সমালোচনা করবে, কারণ আপনি নিজেকে সমালোচনা করেন ওই বিষয়গুলোর জন্য। এটা আপনার সমস্যা, সামনের জন্য নয়। এখানে ল্যাক অফ সেলফ অ্যাকসেপ্টেন্স আছে অ্যাকচুয়ালি গ্রুপ টু এর এনার্জিতে, যাদের সাথে মিলছে। শিব ঠাকুরের কিছু ভক্ত আছেন আপনারা এখানে। শিবকে দেখুন, যদি আপনারা শিবের পুজোই করে থাকেন, তাহলে ওনার এনার্জিকে দেখুন, উনি কে ছিলেন। এবং ওনার যে বিয়ের গল্প যদি আপনি শোনেন, তাহলে আপনি জানবেন যে ওনার চাল চুলোহীন ছিলেন, ছাইটাই মেখে থাকতেন, জটাধারী, ভূত পেতনিদের নিয়ে বরযাত্রী এসছিলেন দেখে ওনার যে হবু শাশুড়ি, সে তো অজ্ঞানী হয়ে যায় প্রায়। তার তো চেহারাটা ওটাই, তার তো আসল সত্যিটা ওটা। সে শ্মশানে থাকেন শিব, তিনি পাহাড়ে থাকেন, নির্জন জায়গায় থাকেন, লোকালয় মানুষজনের বাইরে, মাথায় তার জটা, ঠিক আছে, চাল চুলো নেই, পোশাক আশাক নেই, কিছুই নেই। তো সেরকম একটা মানুষ যদি নিজেকে অ্যাকসেপ্ট, মানুষ মানে তিনি যদি ঈশ্বর হয়ে, আপনি যদি তাকে গ্রহণ করতে পারেন এত ভালোবেসে, তাহলে নিজেকে পারছেন না কেন? তাই না? তো নিজের
কারণ আমরা কিরকম দেখতে, আমাদের পোশাক, আমাদের শরীর, আমাদের চেহারা, আমাদের গায়ের রং, আমাদের টাকা পয়সা, আমাদের সোশ্যাল স্ট্যাটাস ম্যাটার করে না। ম্যাটার ততদিনই করে যতদিন আপনি সেটাকে ভাবেন যেটা ম্যাটার করে। যেই মুহূর্তে আপনি আর ভাববেন না যেটা ম্যাটার করে, যেদিন আপনি প্রাউডলি, একেবারে অত্যন্ত আনন্দে, ভালোবেসে নিজের এই পুরো যা কিছু আপনার মনে হয় কমতি, সেটাকে আপনি ফুললি গ্রহণ করে নেবেন, কোনো লজ্জা থাকবে না আপনার নিজেকে নিয়ে, সেদিন আর কারোর কাছে এটা ম্যাটার করবে না। এটা ততদিনই ম্যাটার করে যতদিন আপনি ম্যাটার করতে দেন। যে মুহূর্তে আপনি অ্যাকসেপ্ট করে নেবেন নিজেকে ফুললি, সেই মুহূর্তে আর যায় আসে না। যেরকম শিব ঠাকুর করেছিলেন, উনি নিজেকে অ্যাকসেপ্ট করেছেন, আমি এরকমই, আমার অন্য ক্ষমতা আছে ভাই, বাট আমি এরকমই, অ্যান্ড দ্যাটস ফাইন। আমরা তাকে, তাও আমি তো বাবা, উনি বাবা ভাই বলে, বাবা আমাদের ভোলেনাথ, এত আনন্দ, এত ভালোবাসার, এত শ্রদ্ধার একটা জায়গা, এত ভক্তি আমাদের ওনার প্রতি, তাই না? কারণ উনি নিজেকে গ্রহণ করেছিলেন, উনি লজ্জিত বোধ করেননি কোনোদিন। সো অ্যাকসেপ্ট করুন নিজেকে। শিব ঠাকুরের এনার্জির সঙ্গে যুক্তে পারেন। আর থ্রোট চাকরা, সেলফ এক্সপ্রেশনে প্রবলেম, আপনি নিজেদেরকে লুকিয়ে রাখেন, আপনাদের আসল সত্যিগুলো সবাইকে আপনারা বলেন না, তার কারণ আপনার মনে হয় সেটা গ্রহণযোগ্য হবে না। একটা কিছু সময়ের গল্প আছে। আমি না যেন আমি দেখতে পেলাম ওই ঘড়ি, হয় না যে আগেকার দিনে যেটাকে বলে গ্র্যান্ডফাদার্স ক্লক বলে মনে হয়, দাঁড়ানো ঘড়িগুলো ঢং ঢং করে এটা ঘুরে, ট্যাং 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 ট্যাং, কিসের যেন একটা সময় পার হয়ে যাচ্ছে। গ্রুপ 2, আপনি কাজগুলো করছেন না, বা বা দুটো জিনিস হতে পারে, যে সময় পার হয়ে যাচ্ছে, আপনার কিছু জিনিস করা উচিত, আপনি করছেন না, দেরি করছেন, বা আপনার মনে হচ্ছে যে সময় পার হয়ে যাচ্ছে, হায় হায় আমার দেরি হয়ে যাচ্ছে। দুটোর মধ্যে বিস্তর ফারাক আছে। আমাদের মনে হচ্ছে সময় পার হয়ে যাচ্ছে, হায় হায়, সেটা হয়তো অধিকাংশ ক্ষেত্রে ভুল। আমরা নিজেদের ওপর চাপ তৈরি করি, মানসিক চাপ, আমরা ভাবি যে সময় পার হয়ে যাচ্ছে, হায় হায়। আর কোনো কোনো ক্ষেত্রে অ্যাকচুয়ালি কোনো জিনিসের সময় পার হয়ে যায়। মানে ধরুন কাউকে পছন্দ করেন, বা কেউ আপনাকে পছন্দ করে, সে আপনাকে জানিয়েছে, আপনারও ভাল লাগে, বাট আপনি হ্যাঁ হ্যাঁ কিছুই উত্তর দেন, নিয়ে দিয়ে ঘোরাচ্ছেন, তো সময় পার হয়ে যাবে, সে একদিন মুভ অন করে যাবে। বা আপনার কাউকে ভাল লেগেছে, আজকে বলবো কালকে বলবো বলছি করে করে কাটাচ্ছেন, তো বলে দিন, সময় পার হয়ে যাবে। কোনো একটা পরীক্ষা দেবেন, তো দিন, পড়াশোনা করুন, কতদিন প্রোক্রাস্টিনেট করবেন? তো দুটোই হতে পারে। ওকে, সো ইয়া, ও মাই গড, হর্ন দিয়ে দিল। এই ছিল আপনাদের রিডিং গ্রুপ 2। আই হোপ আপনাদের সাথে মিলেছে, আপনাদের ভাল লেগেছে। যদি ভাল লেগে থাকে, মিলে থাকে, তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন। খুব খুব ভালো থাকবেন, আমার অনেক অনেক ভালোবাসা নেবেন গ্রুপ 2। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।